পাকিস্তান থেকে 40টি JF-17 থান্ডারবার্ড যুদ্ধবিমান ক্রয় করছে বাংলাদেশ বিমান বাহিনী। সম্প্রতি এ সংক্রান্ত একটি চুক্তি সই করেছে বাংলাদেশ এবং পাকিস্তানের বিমান বাহিনী। চুক্তি অনুযায়ী পাকিস্তান 40টি JF-17 ফাইটার জেট বাংলাদেশকে সরবরাহ করবে। পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি JF-17 মডেলের অত্যাধুনিক যুদ্ধবিমানের চাহিদা পুরো বিশ্বেই তুঙ্গে রয়েছে। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতেই এই যুদ্ধবিমানগুলো দ্রুত ক্রয়ের নির্দেশ দিয়েছে বাংলাদেশ সরকার। পাকিস্তান থেকে এই যুদ্ধবিমানগুলো ক্রয়ের জন্য $800 মিলিয়ন বরাদ্দ রেখেছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। পরবর্তীতে পাকিস্তান থেকে JF-17 যুদ্ধবিমানের লাইসেন্স ক্রয় করে এই যুদ্ধবিমানটি বাংলাদেশের মাটিতেই তৈরি করতে পারবে বাংলাদেশের বিমান বাহিনী। এছাড়া বাংলাদেশকে এই ধরনের যুদ্ধবিমান তৈরিতে কারিগরি সহায়তা দেবে পাকিস্তানের বিমান বাহিনী। তাছাড়া প্রশিক্ষণ প্রদান করবে পাকিস্তান এয়ারফোর্স। মূলত ভারতের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতেই সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছে পাকিস্তান। 2017 সালে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশকে তাদের তৈরি JF-17 যুদ্ধবিমান কেনার জন্য প্রস্তাব করে। তবে শেখ হাসিনা সরকার ভারতের চাপে পাকিস্তানের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে। বাংলাদেশ যদি সেই সময় পাকিস্তানের এই প্রস্তাব গ্রহণ করত তাহলে আজকে বাংলাদেশের বহরে থাকত অত্যাধুনিক সব ফাইটার জেট। বাংলাদেশ পাকিস্তানের দেওয়া সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলে পাকিস্তান সেই প্রস্তাব মিয়ানমারকে দেয়। সে সময় মিয়ানমার সেনাবাহিনী পাকিস্তান থেকে 21টি JF-17 যুদ্ধবিমান কেনার অর্ডার করে। পরবর্তীতে 2023 সালে পাকিস্তান 13টি JF-17 যুদ্ধবিমান মিয়ানমারকে সরবরাহ করে। শুধুমাত্র সাবেক সরকারের অতিরিক্ত ভারত প্রীতির কারণে সেই সময় পাকিস্তান থেকে এই যুদ্ধবিমান ক্রয়ের বিশাল সুযোগ হাতছাড়া করে বাংলাদেশ, যার ফলে বাংলাদেশ বিমান বাহিনী ভারত মিয়ানমার থেকে কয়েক গুণ পিছিয়ে পড়ে। অপরদিকে ভারত শেখ হাসিনাকে নিয়ে ভারতের তৈরি তেজাস যুদ্ধবিমান ক্রয়ের জন্য চাপ দেয়। তবে বাংলাদেশের দেশপ্রেমিক বিমান বাহিনীর সদস্যরা ভারতের এইসব নিম্নমানের যুদ্ধবিমান ক্রয়ের বিরোধিতা করে, যার ফলে শেখ হাসিনা ভারত থেকে আর এই যুদ্ধবিমান ক্রয়ের সাহস করেনি। সরকার পতনের পর বাংলাদেশ সরকার নতুন করে আবারও পাকিস্তানের থেকে JF-17 ফাইটার জেট ক্রয়ের আলোচনা শুরু করে এবং পাকিস্তান বাংলাদেশের কাছে 40টি অত্যাধুনিক প্রযুক্তির JF-17 বিমান বিক্রি করতে সম্মত হয়। পাকিস্তান থেকে কেনা একটি জেট ফাইটারের দাম $20 থেকে $15 মিলিয়ন। বর্তমান বাংলাদেশের কৌশলগত মিত্র হয়ে উঠেছে পাকিস্তান। বিশেষ করে ভারতের ক্রমবর্ধমান আগ্রাসন মোকাবেলায় পাকিস্তান হতে পারে বাংলাদেশের বিশ্বাসযোগ্য মিত্র। সাবেক সরকারের আমলে ভারত বাংলাদেশকে সামরিক ক্ষেত্রে পিছিয়ে রাখতে সব ধরনের অপচেষ্টাই করেছিল, যার ফলে বাংলাদেশ বিমান বাহিনী প্রতিবেশী ভারত এবং মিয়ানমার বিমান বাহিনীর তুলনায় অনেক পিছিয়ে পড়ে। তবে বর্তমান সরকার ক্ষমতায় আসার পরপরই বাংলাদেশ বিমান বাহিনীকে শক্তিশালী করার দিকে মনোযোগী হয়ে উঠেছে। সেটার প্রমাণ হচ্ছে পাকিস্তান থেকে 40টি যুদ্ধবিমান ক্রয়ের আলোচনা শুরু করা। কিন্তু প্রশ্ন হচ্ছে পাকিস্তানের JF-17 যুদ্ধবিমান কিনে কতটা লাভবান হবে বাংলাদেশ? আসলে কি JF-17 ভারতের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ রাখতে পারবে? JF-17 যুদ্ধবিমানকে পাকিস্তান বিমান বাহিনীর মেরুদণ্ড বলা হয়। পাকিস্তান বিমান বাহিনীর বহরে প্রায় 300টি JF-17 যুদ্ধবিমান রয়েছে। 2019 সালে পাক ভারত যুদ্ধের সময় পাকিস্তানের JF-17 যুদ্ধবিমান ভারতের দুটি MiG-29কে ভূপাতিত করে পাকিস্তান। এরপর থেকেই বিশ্ববাজারে পাকিস্তানের এই যুদ্ধবিমানের ব্যাপক চাহিদা সৃষ্টি হয়। পাকিস্তানের JF-17 ফাইটার জেট দামে সস্তা হলেও এই যুদ্ধবিমানটির রয়েছে বিধ্বংসী ক্ষমতা। বর্তমান বিশ্বের বেশি ব্যবহৃত ফাইটার জেটগুলোর মধ্যে অন্যতম JF-17। এমনকি ভারতের সবচেয়ে আধুনিক বিমান তেজসের চেয়েও অধিক মারাত্মক ক্ষমতার অধিকারী পাকিস্তানের এই যুদ্ধবিমান। আর এই ফাইটার জেটের সক্ষমতা ভারতের রাফায়েল যুদ্ধবিমান থেকেও বেশি। পাকিস্তানের JF-17 যুদ্ধবিমানগুলো ওজনে তুলনামূলকভাবে হালকা এবং দিনে রাতে ও সব ঋতুতেই হামলা চালাতে সক্ষম। এটি পাকিস্তানের অ্যারোনটিক্যাল কমপ্লেক্স চীনের চেঙ্গুটিয়া ক্রাফট ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি হয়েছে। এই যুদ্ধবিমান প্রথমে কয়েকটি চীনে উৎপাদন হলেও বর্তমানে এটি পাকিস্তানে উৎপাদিত হচ্ছে। প্রথম প্রতিরক্ষা বাজেটে যেসব দেশ মাল্টিরোল কমব্যাট যুদ্ধবিমান কিনতে চায় তাদের জন্য JF-17 একটি আকর্ষণীয় যুদ্ধবিমান। পাকিস্তানের JF-17 আকাশ থেকে আকাশে, আকাশ থেকে ভূমিতে এবং আকাশ থেকে সমুদ্রে মিসাইল ছুড়তে সক্ষম। পাকিস্তানের JF-17 গাইডেড আনগাইডেড মিলিয়ে 20 ধরনের শক্তিশালী বোমা বহন করতে পারে। এই যুদ্ধবিমানটিতে স্যাটেলাইট গাইডেড বোমা, গ্র্যাভিটি বোমা, রকেট লঞ্চার এবং লেজার ডেজিগনেশন রয়েছে। JF-17 অস্ত্র বহনের জন্য রয়েছে 10টি হার্ড পয়েন্ট। JF-17 এর দৈর্ঘ্য 49 ফুট এবং উচ্চতা 15 ফুট 8 ইঞ্চি, ওজন 6586 কেজি, ম্যাক্সিমাম বহন ক্ষমতা 13500 কেজি, জ্বালানি ধারণ ক্ষমতা 2330 কেজি এবং অস্ত্র বহন ক্ষমতা 4235 কেজি। 54000 ফিট উচ্চতায় উঠতে সক্ষম এটি।
JF-17 গ্লাস ককপিটের কারণে পাইলট সহজেই বিভিন্ন দিকে দেখতে পারে। পাকিস্তানের JF-17 এর নির্মাণ এবং পরিচালনা খরচ খুবই কম। এর রক্ষণাবেক্ষণও অনেক সহজ। ধরন অনুযায়ী প্রতিটি বিমানের দাম সর্বোচ্চ $15 মিলিয়ন। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এটি একটি আদর্শ যুদ্ধবিমান হতে পারে। তাছাড়া পাকিস্তান থেকে এই যুদ্ধবিমান ক্রয় করলে দেশটি কখনোই ভারতের কাছে তাদের যুদ্ধবিমান বিক্রি করবে না, যার ফলে ভারতের বিরুদ্ধে কৌশলগতভাবে এগিয়ে থাকবে বাংলাদেশ। 2021 সালের নাইজেরিয়া এই বিমান কেনার জন্য পাকিস্তানের সাথে মোট $150 মিলিয়ন চুক্তি করে। 2023 সালের মার্চ মাসে নাইজেরিয়ার বিমান ঘাঁটিতে পৌঁছায় পাকিস্তানের 5টি JF-17 ফাইটার জেট। নাইজেরিয়া আরও 70টি এই বিমান ক্রয়ের অর্ডার দিতে পারে বলে জানিয়েছে নাইজেরিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয়। সাবেক সরকার গত 15 বছরের শাসনামলে বাংলাদেশের বিমান বাহিনীর জন্য উল্লেখযোগ্য কোনো যুদ্ধবিমান ক্রয় করেনি। এর প্রধান কারণ অতিরিক্ত ভারত প্রীতি, যার কারণে গত 17টি বছর বাংলাদেশ বিমান বাহিনীর জন্য আধুনিক কোনো যুদ্ধবিমান ক্রয় করা হয়নি। কারণ বাংলাদেশ বিমান বাহিনী যদি শক্তিশালী হয় তাহলে সেটি ভারতের 7 সিস্টারের জন্য হুমকি সৃষ্টি করবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক তো অবশ্যই করবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।